গাইজ মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টারে উঠতে আমার মাত্র 1 প্লেস লাগে। আমি কি পারবো মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টারে উঠতে? এদিকে আমার টিমমেট গুলো সব মরে গেছে। রিভাইভ করতে গিয়ে এমন একটা ঘটনা ঘটে তুমি দেখলে অবাক হবে। গাইজ আমার টিমমেট কে রিভাইভ করতেছিলাম, এই সময় গাড়ি নিয়ে এনিমি চলে আসে। আমি তার গাড়ি নিয়ে চলে যাই। এখনো কিন্তু 4 জন এনিমি অ্যালাইভ আছে, 2টা মাত্র কিল করছি। আর আমার কাছে কিন্তু 3টা মেডিকেটই আছে। কিরে ভাই গাড়ির এই অবস্থাকে বুঝলাম না, এর নাকি আমাকে 1 প্লাস দিবে নাকি মাইনাস দিবে? গাইজ তার আগে তোমাদের ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমাদের সাপোর্ট পাই না। একটু কষ্ট করে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি আল্লাহর কাছে দোয়া করব সকল মা বাবার জন্য ভালো থাকে, সুস্থ থাকে। প্লিজ ভাই তোমার ওই সুন্দর হাত দিয়ে একটা সাবস্ক্রাইব করে আসো। আল্লাহ ও আল্লাহ, যদি সকালে ঘুম থেকে উঠে দেখতাম আমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, কতই না খুশি হতাম। প্লিজ কলিজার ভাইরা একটা